হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে সকাল থেকেই আমার ভিডিও ব্লগটা শুরু করলাম। এই দেখেন, আমার হাজব্যান্ড সকালবেলা হাঁটতে গিয়ে কত বড় একটা পনির নিয়ে আসছে। কারণটা কি জানেন? গত রাত্রে আমি 12:30টার দিকে নামাজ পড়ে উঠে একটু পনির আমি ছিল বাসায়, সেটাকে আমি একটু ওভেনে দিয়ে খেয়েছিলাম। তো দেখেছে সকালে হাঁটতে গিয়ে সে আরও পনির নিয়ে আসছে। আসলে তো আমি খাওয়ার জন্য না, এটা ছিল বাসায়, সে নষ্ট হয়ে যাবে সেজন্য খাচ্ছিলাম। আমি পছন্দ করি না, তারপরে নিয়ে আসছে। এখন এটা মানে একটু জুলুম হয়ে গেল আর কি। এখন ওরও খাওয়ায়, আমিও খাই। তো দেখেন আমার সোনামণিরা কীভাবে বসে আছে, এক একজন এক এক জায়গায়। তাদের খুব পছন্দ রান্নাঘরটা। তো সকালে হাঁটতে গিয়েছিল, পনির এনেছে, আর এই যে বাজার করে নিয়ে আসছে 2টা ইলিশ মাছ 900 গ্রাম করে নিয়ে আসছে। আর চাপিলা মাছের পোনা, বড় বড় না, ছোট ছোট পোনা নিয়েছে, ওটাকে হাতে মেখে রান্না করবো আর কি। এই যে এখন খালা কুটতে বসবে, আমি এদিকে কাজ করব। নাস্তার প্রিপারেশনটা আমি রেডি করব। খালা এদিক দিয়ে করতে থাকুক, আমি সাদের আব্বাকে নাস্তা দিব। আজকে সাদের আব্বাকে ব্রেড আর বাটার, ডিম পোস্ট করে দেবো, বাটার জেলি এগুলো দিব, ওগুলো দিয়ে খাবে। তো আমার মাছ কোটা হয়ে গেছে, তা আমি অর্ধেকটুকু নিব, পুরাটুকু নিলে বেশি হয়ে যাবে, তো অর্ধেকটুকু নিচ্ছি, আর বাকি অর্ধেক ফ্রিজে রেখে দেবো। সাথে আলু দিচ্ছি কুচি করে, হাতে মেখে বসাবো এটা। তো আলু দিলাম, আলুটাই যায় আর কি, অন্য সবজি তো যায়, ডাটা যায়, ডাটা ছিল না ঘরে। তাই যাই হোক, এখন পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো এগুলো সব দিয়ে দিব মাছে। সব দিয়ে দিচ্ছি। আজকে শুক্রবার, একটু রান্না তাড়াতাড়ি করতে হবে। রান্নাটা বসাই দিয়ে আমি গোসলে চলে যাব। তো অল্প অল্প করেই দিচ্ছি, কিন্তু তাদের আব্বা মশলাটা খুব কম খায়, তেল মশলা ঝাল এটা একটু কম খায়। আমিও থাকতে থাকতে অভ্যাস হয়ে গেছে আমার, এখন আমি একদম তেল খেতে পারি না, বা ঝাল এগুলো আমি খেতে পারি না। তো যাই হোক, সব মশলা দেওয়া হয়ে গেছে। লাল মরিচ আমার আজকে হাতের 12টা বাজবে, সাংঘাতিক জ্বলবে হাত। খালা তো ইলিশ মাছ করতেছে, সেই জন্য আমি মাখায় বসলাম। আর মাঝে মাঝে আমাকে বসাইতে বলে ওর আব্বু। তো আজকে মাছটা শখ করে এনেছে, তো আমাকে বললো যে তুমি বসাও, আজকে খালাকে দিও না। তো সুতরাং আমি বসাচ্ছি। যে একটু সরিষার তেল দিলাম, সয়াবিন তেল দিলাম না, সরিষার তেল দিয়ে মাখায় ভালো করে মাখাবো। যারা আমার ভিডিও দেখেন, প্লিজ আমার ভিডিওটা ফলো করে দিবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন একটা, তাতে কি হবে, আমার ভিডিওটা সকলের কাছে, সবার কাছে পৌঁছাবে। পারলে একটা ছোট্ট করে কমেন্ট দিলে, কোনো উপদেশ থাকলে বা কোনো কিছু ভুল ত্রুটি থাকলে বললে আমি সেটা ব্যবস্থা মানে সংশোধন করে নিব। কারণ আমি তো নতুন করছি, অনেক দিন তো করি নাই, সেজন্য আমারও অনেক ভুল ত্রুটি হতে পারে। যাই হোক, আমার মাখানো হয়ে গেছে। এখন হালকা করে একটু হাত ধোয়া পানি দিয়ে আমি চুলায় চাপাই দেবো। ডাল রান্না হয়ে গেছে, এখন চাপেলা মাছটা দিয়ে একটু সবজি করব, করলা ভাজি করব, আর একটু বাঁধাকপি ভাজি করব। এই সবজিটা করতে হয় সাদার আব্বার জন্য, ও তো ডায়াবেটিসের রোগী, সবজি তার না খেলে হয় না, একটু সবজি বেশিই খায় ও, আমি সবজির পরিমাণটা কম খাই। যাই হোক, এখন বিসমিল্লাহ বলে চুলায় বসায় দিব। হয়ে গেছে, এখন ঝোলটা শুকনা শুকনা হয়ে গেছে, মাখা মাখা একদম শুকনা। আমাকে বলছে যে তুমি ঝোল রাখবা না, তা
তাহলে মাছে কাটা কাটা লাগবে। তো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। ধনেপাতা ছিল না ঘরে, দেওয়া হলো না। ধনেপাতা আমি যখন যাই তখনই আনি, কিন্তু বেশি দিন থাকে না। ধনেপাতা হলুদ হয়ে কেমন জানি হয়ে যায়, কেন মিনা বাজার থেকে ধনেপাতা আনি তো ওটাতে পানি স্প্রে করে, প্রচুর পানি থাকে, এই জন্য ধনেপাতা থাকে না, 2-1 দিন থাকে, তারপর নষ্ট হয়ে যায়। আমি তো প্রতিদিন আর মিনা বাজারে যাই না, যখন যাই সপ্তাহে 1 দিন যাই, যখন সবজি টবজি সব লাগবে তখন আমি যাই আর কি। করল্লা বসাই দিলাম, এখানে বাঁধাকপি কুচি করে নিয়েছে খালা, একটু ভাপ দিয়ে নেব, তারপরে ভাজি করব। বাঁধাকপিটা আমি ইচ্ছাকৃতভাবে একটু বেশি খাই, এটা খুবই ভালো। বাঁধাকপি করলা আমি একটু বেশি খাই, আমি আলুর পরিমাণটা একটু কম খাই। যাই হোক, আজকের মতো শেষ করি। আল্লাহ হাফেজ।